হ্যালো বন্ধুরা, আজকের এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব কলকাতা থেকে আমার বাড়ি যাওয়ার জার্নিটা। বাড়ি মানে আসানসোল। ফার্স্টে স্টেশনে গিয়ে যেখানে গেলাম সেটা হচ্ছে কেএফসি। লাঞ্চ করা হয়নি, ডিসাইড করেছিলাম এখানে এসেই করব, তো ঝটপট নিয়ে নিলাম ওদের নতুন আইটেম চিকেন রোল। যদিও নর্মাল রোলের মতনই, স্টাফিংয়ে ছিল পপকর্ন, ঠিকঠাক খেতে চলে যাবে। তার সাথে লার্জ পপকর্ন হবে না এটা কি হতে পারে? সো নিয়ে ফেললাম সেটাও। তারপরে চলে গেলাম এক্সিকিউটিভ লাউঞ্জে। এখানে তোমরা যে কেউ 50 টাকা দিয়ে ঘন্টার হিসাবে তোমরা কিন্তু বসতে পারো, ফুরফুরে এসির হাওয়া খেতে পারো, জুস খেতে পারো, বিভিন্ন খাবারের অপশন কিন্তু ভেতরেও আছে, এখানেও বসে খাওয়ার ব্যবস্থা আছে, তোমরা এখানে রেস্ট করতে পারো। আমরা নিয়ে নিলাম একটা প্যাকেজ, সেটাতে কি আছে সেটা তোমরা ট্রেনে জানবে। চলো তাহলে রওনা দিই প্ল্যাটফর্মের দিকে। প্ল্যাটফর্মে এসে দেখি ট্রেন দাঁড়িয়ে, ট্রেন বোর্ড করে ঝিকঝিক করে আমাদের ট্রেন ছেড়ে দিল। বাড়ির দিকে আমরা রওনা দিলাম। উইন্ডো সিট পেয়ে তো আমি যেন ভীষণ খুশি। ফার্স্টে যেটা করলাম ট্রেনে উঠে সেটা হচ্ছে একটু জল খেলাম। বিভৎস গরমে জল ছাড়া চলছে না। এই যে ওভার এক্সাইটেড আমরা, দেখতেই পাচ্ছ, দুজনেই খুব খুশি বাড়ি যাচ্ছি বলে। নিজেকে একটু ফুটেজও দিলাম, নতুন নতুন ব্লগ করছি, না দিলে হয়। তারপরে পেয়ে গেল আবার খিদে। বাস প্যাকেজটা খুলে ফেললাম। প্যাকেজে তোমরা দেখতেই পাচ্ছ আমরা নিয়েছি চিকেন নুডলস। বিভৎস ভালো খেতে ছিল, পরিমাণও খুব ভালো। তোমরা ডেফিনেটলি ট্রাই করো এক্সিকিউটিভ লাউঞ্জের খাবার। তারপরেই এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে সাড়া পেলাম চা কাকুর। বাস ভাঁড়ের মধ্যে 2 কাপ চা আমরা নিয়ে ফেললাম। আহা, ট্রেনে বসে ভাঁড়ের চা। তারপরেই চলে এলো এই যে আমাদের ফেভারিট মানুষটা, যে দেয় হচ্ছে সিঙ্গারা, ভেজিটেবল চপ আর কচুরি। আহা, এই যে কি স্বাদ, কি আর বলবো, এটা আমাদের ফেভারিট। এই জার্নিতে আমরা কোনোদিনও এটা মিস করি না। বাস এইভাবে এনজয় করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে দেখলাম আসানসোল পৌঁছে গেছি। নেমে পড়লাম স্টেশনে, ভীষণ এক্সাইটেড বাড়ি যাওয়ার জন্য। এই যে আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। চলো স্টেশনের বাইরে যাওয়া যাক। এই হচ্ছে আসানসোল স্টেশনের বাইরেটা। বাবা এসেছে গাড়ি নিয়ে, আমরা আসবো আর বাবা নিতে আসবে না সেটা তো হতেই পারে না। ঝটপট সমস্ত লাগেজ তুলে দিয়ে আমরা রওনা দিলাম বাড়ির দিকে। তবে বাড়ির রাস্তায় একটা বিশেষ কাজ ছিল, সেটা হচ্ছে বোনের বার্থডে কেক নেওয়া। হ্যাঁ, সেই জন্যেই আমাদের আসা। বাস চলে এলাম বাস্কিন রবিন্সে ওর ফেভারিট আইসক্রিম কেক নিতে, যেটা হচ্ছে লোটাস বিস্কফ। তোমাদেরকে এক ঝলক দেখাচ্ছি কেকের। এই যে বক্স খুলতেই সুন্দর একটা লোটাস বিস্কফ কেক। পৌঁছে গেলাম আমরা সেটা নিয়ে বাড়িতে। বাড়ি ঢুকতেই মা বোন সবাই আমাদের ওয়েট করছিল। বাস এতদিন পরে বাড়ি দেখে আমিও খুব আনন্দিত। ব্যাস রাত 12টা বাজতেই সবাই মিলে খুব আনন্দ সহকারে বোনের বার্থডে সেলিব্রেট করলাম, অনেক মজা করলাম, কেক খেলাম। এই জন্যেই তো বাড়ি আসা, তাই না? আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। টাটা।